আজকে আমরা জানবো লজ্জাস্থানে সরিষার তেল লাগালে কি হয়, আর সরিষার তেল লাগিয়ে সহবাস করলে কি হয়, এটা কতটা উপকার এবং কিভাবে ব্যবহার করব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনি ভুল কিছু শিখবেন। আর দাম্পত্য জীবন সুখী রাখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমান দেখা যায় অনেকে লজ্জাস্থান আগা মোটা গোড়া চিকন, যার কারণে সে তার স্ত্রীকে সুখী রাখতে পারে না, তার স্ত্রী অর্গাজম হয় না এবং সহবাসেও তৃপ্তি পায় না। গোপনাঙ্গ আগা মোটা গোড়া চিকন হয় হাত মারার কারণে। অনেকে আছে অতিরিক্ত হাত মেরে থাকে, যার কারণে দেখা যায় লজ্জাস্থানের আগা মোটা গোড়া চিকন। আপনি যদি প্রতিদিন একবার হাত মারেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে আছে প্রতিদিন 3-4 বার হাত মেরে থাকে। এই কাজগুলি বেশিরভাগ প্রবাসী ভাইয়েরা করে থাকেন, কারণ তাদের স্ত্রী দেশে রেখে যায় আর উত্তেজিত হলে হাত মারে। কিন্তু সে যদি অতিরিক্ত সহবাস করত তাহলে তার এই সমস্যায় পড়তে হতো না। এই সরিষার তেল আপনি প্রতিদিন রাতে ব্যবহার করবেন, আর এই তেল ব্যবহার করার সময় আপনার লজ্জাস্থান ভালো করে ধুয়ে নেবেন। আপনি পারলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, যেটা বেশি উপকার। তারপর 2 হাতে কিছুটা তেল নেবেন, তেল নিয়ে লজ্জাস্থানে ভালো করে মালিশ করতে থাকবেন। 4-5 মিনিট পর্যন্ত মালিশ করবেন। এভাবে সরিষার তেল লাগিয়ে আপনি ঘুমিয়ে যাবেন, তারপর সকালে উঠে ধুয়ে ফেলবেন। এইভাবে 7 দিন পর্যন্ত লাগালে আপনি ফল পেয়ে যাবেন। আশা করি আপনার লজ্জাস্থান যদি কালো হয়ে থাকে দেখবেন সুন্দর হয়ে গেছে, সব ধরনের জীবাণু মরে যাবে লজ্জাস্থানের, এবং কি কোনো ইনফেকশন তৈরি হবে না। আপনার গোড়া চিকুন আগা মোটা এটাও সমাধান পাবেন। আপনি সহবাস করার সময় এই তেল ব্যবহার করতে পারেন। সহবাসের সময় এই তেল ব্যবহার করলে সেই সহবাসে অনেক মজা পাবেন, কারণ তখন জায়গাটা পিছল থাকবে এবং কি আপনার স্ত্রীর কোনো কষ্ট হবে না। আর সরিষার তেল মেখে সহবাস করলে আপনার অনেক ধরনের ইনফেকশন থেকে মুক্তি থাকতে পারবেন। আর সহবাসের পর অবশ্যই লজ্জাস্থান গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন, তাহলে খাজলি গোটা ঘাঁটি থেকে মুক্তি থাকতে পারবেন এবং সহবাস জাতীয় রোগ থেকে মুক্তি থাকতে পারবেন। সবশেষে একটা কথাই বলতে চাই, আপনি যদি আপনার সহবাস মধুর করতে চান তাহলে সহবাসের আগে অবশ্যই তেল লাগিয়ে নেবেন লজ্জাস্থানে, যার দ্বারা আপনাদের সহবাস অনেক বেশি মধুর এবং মিষ্টি হবে এবং দাম্পত্য জীবন অনেক সুখী থাকবে।